তোমাদের সামনে যে 3টি বোতল আছে, ফার্স্ট আগে এই বোতলটা খুলে খাবা, তারপরে এই চকলেটটা খুলে চুষে খেতে হবে, কামড়ানো যাবে না। তো বন্ধুরা আমাদের সামনে আমাদের ফার্স্ট কম্পিউটার ইতিমধ্যে জুসটি খুলে খাওয়া শুরু করে দিয়েছে। দেখা যাক সে কত সময় খেতে পারে। ওয়াও, তালি হবে আমাদের দর্শক। সে যে স্পিডে খাচ্ছে, ওয়াও বন্ধুরা ইন্টেলিজেন্ট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই খাবার প্লে চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা বরাবর মতো আমরা আরেকটি মনোমুগ্ধকর খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমরা একদম মাঠে, একদম গ্রাম ঐতিহ্যবাহী একটা মাঠে চলে আসছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে 3টি কম্পিটিটর এবং হচ্ছে আমাদের যে খেলার উপকরণগুলো সেগুলো দেওয়া আছে তাদের সামনে। তো বন্ধুরা চলেন ফার্স্ট টাইম আমরা আমাদের কম্পিটিটরের পরিচয় নিব। তো তোমার নাম কি আপু? ঈশামণি। ও সুন্দর নাম। তোমার নাম? সিয়ামণি। তোমার নাম? শিলা। তো বন্ধুরা আপনারা আমাদের 3টি কম্পিটিটরের নাম শুনলেন। তো আমরা এখন বলে দেবো তাদেরকে যে খেলার নিয়ম কানুনটা। তোমরা কি খেলার নিয়ম কানুনটা জানো? বলে দিতে হবে না? আচ্ছা শোনো, তোমাদের সামনে যে 3টি বোতল আছে, ফার্স্ট আগে এই বোতলটা খুলে খাবা, তারপরে এই চকলেটটা খুলে চুষে খেতে হবে, কামড়ানো যাবে না। কামড়ালে কিন্তু বাদ করে দিব আমরা। বুঝতে পারছো আমাদের খেলার কথা? আমাদের স্টপ ওয়াচ আছে, স্টপ ওয়াচের পরে তোমরা খাওয়া শুরু করবা, ঠিক আছে? তো আমি যখন রেডি 1 2 3 বলবো, এটা খুলে খাওয়া শুরু করবা। হ্যাঁ, রেডি 1 2 3। তো বন্ধুরা আমাদের সামনে আমাদের ফার্স্ট কম্পিউটার ইতিমধ্যে জুসটি খুলে খাওয়া শুরু করে দিয়েছে। দেখা যাক সে কত সময় খেতে পারে। ওয়াও, তালি হবে আমাদের দর্শক। খুব ভালো, মানে খুব তাড়াতাড়ি আমাদের ফার্স্ট কম্পিউটার জুসটি খেয়ে ফেলছে। তো দেখা যাক সে কত তাড়াতাড়ি চকলেটটি চুষে খেতে পারে। কামড়ানো যাবে না কিন্তু, চুষে খেতে হবে। তো বন্ধুরা আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন, দেখা যাক আমাদের কম্পিউটার কত তাড়াতাড়িতে খেতে পারে। চুষে খেতে হবে, চুষে খেতে হবে। দেখা যাক, দেখা যাক। চুষে খেতে হবে। গুড। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফার্স্ট কম্পিউটার ইতিমধ্যে চুষে খাওয়া শুরু করে দিয়েছে। দেখা যাক কত তাড়াতাড়ি সে খেতে পারে। বন্ধুরা দেখছেন আমাদের ফার্স্ট কম্পিউটার অনেকটাই খেয়ে ফেলেছে, আর যদিও একটুখানি বাকি আছে। দেখা যাক সে কত তাড়াতাড়ি খেতে পারে। একটু স্পিডে চুষে খাও, তাহলে ফার্স্ট কম্পিউটার হয়ে যাও তুমি। তো বন্ধুরা ওর জন্য জোরে করতালি হবে। ওয়াও, আপু অনেক সুন্দর খেতে পারে। দেখা যাক, আরো স্পিডে খেতে হবে আপু। তো বন্ধুরা সবাই শুধু বলতেছে যে খাওয়ার স্পিড স্লো হয়ে গেছে, তারা বলতেছে তারা নাকি কোনোভাবে পারবে না। তো দেখি, আমরা একটু দেখি শেষ হয়েছে, আর অল্প একটু আছে, না বললেই চলে। তো বন্ধুরা আমাদের স্টপওয়াচ অলরেডি 9 মিনিটের কাছাকাছি চলে গিয়েছে। দেখি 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 লজেন্সটা দেখি। তো বন্ধুরা আমাদের লজেন্স ইতিমধ্যে শেষ করে ফেলেছে অনেক কষ্টের পরে। সবাই ওর জন্য জোরে করতালি। তো বন্ধুরা তোমরা দেখছো যে সে মানে 9 মিনিটে খাওয়া শেষ করেছে। তো দেখি আমাদের দ্বিতীয় কম্পিউটার কত কম সময়ে খেতে পারে। তো আজকে খাওয়া হবে তো না? ওনার থেকে কিন্তু বেশি স্পিডে খেতে হবে, মাথায় থাকবে তো? তো ঠিক আছে, আমি যখন রেডি 1 2 3 বলবো, এটা খুলে খাওয়া শুরু করবা, ঠিক আছে? রেডি 1 2 3। তো বন্ধুরা দেখি সে কত কম সময় খেতে পারে। অলরেডি আমাদের স্টপওয়াচ চালু হয়ে গেছে। তালি হবে ওর জন্য, তালি। তো 10 সেকেন্ড, 11 সেকেন্ড। যদিও সবাই জুসটা একটু ফাস্ট খেতে পারে, কিন্তু লজেন্সে যে সবাই বেঁধে যায়। তো দেখি সে কত তাড়াতাড়ি পারে। 21 সেকেন্ড, 22 সেকেন্ড। জোরে জোরে। ওয়াও, এত স্পিড খাওয়ার। তো বন্ধুরা আমাদের ফার্স্ট সেকেন্ড কম্পিউটার 45 সেকেন্ডে জুসটি শেষ করেছে। এখন দেখা যাক লজেন্স সে কত তাড়াতাড়ি খেতে পারে। তো দেখতে পাচ্ছি সে লজেন্স খুলতেই 1 দিন লাগাচ্ছে, তাহলে খেতে আরো কতদিন লাগবে তার। তো বন্ধুরা জোরে ওর জন্য একটা করতালি হবে।
সে অলরেডি খুলতেই পারেনি এখনো, আমাদের স্টপওয়াচ চলে গেছে 1 মিনিট 4 সেকেন্ড। তো যদিও সে খুলেছে, দেখি এখন কত কম সময়ে খেতে পারে। ওয়াও বন্ধুরা, সে যে স্প্রে ওটা শুরু করে দিয়েছে, মনে হয় অতি তাড়াতাড়ি শেষ করে ফেলবে। দেখি কতক্ষণ লাগে তার। কোনোভাবেই কামড়ানো যাবে না, যদিও দর্শক বলতে শুধু কামড়ায় খাও কামড়ায় খাও, কিন্তু কামড়ানো যাবে না। ওয়াও ওয়াও, এত জোরে চলছে কিন্তু শেষ হচ্ছে না। তো দেখি আর কতক্ষণ লাগে তার। তো বন্ধুরা, সে কিন্তু খাচ্ছে, অনেকভাবে খাচ্ছে, কিন্তু সে কোনোভাবে শেষ করতে পারছে না। সে শুধু মানে চেষ্টা করছে কিভাবে কামড়ানো যায়, কিন্তু ক্যামেরার চোখ তো কোনোভাবে ফাঁকি দিতে পারবে না বন্ধুরা। অলরেডি 7 মিনিটের কাছাকাছি চলে গেছে, 6 মিনিট 45 সেকেন্ড। খেতে হবে, কোনো দিকে মন দেওয়া যাবে না, আর অল্প একটু আছে। ওয়াও, সে অনেক সুন্দরভাবে খাচ্ছে কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা, তাই দেখতে পাচ্ছেন আপনারা, তার মুখে আর অল্প একটু আছে, যেটুকু মনে হয় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো ওইটুকু দেখার জন্য আপনারা আমার সাথেই থাকবেন। দেখি আর কত সময় লাগে তার। বন্ধুরা, তো ইতিমধ্যে সে শেষ করে, দেখি তোমার লজেন্সটি শেষ হয়েছে। ওয়াও বন্ধুরা, সে 11 মিনিটে শেষ করে, জোরে করো তাহলে। বন্ধুরা, আমাদের ইতিমধ্যে 2টি কম্পিউটার চলে গিয়েছে, তো থার্ড কম্পিউটার তার কাছে আমরা চলে যাব। তো ওনাদের থেকে কিন্তু স্পিডে খেতে হবে, পারবা না? তো খেলার নিয়মটা জানো তো না? আমি যখন 1 2 3 বলবো, এটা খুলে খাবা, তারপর লজেন্স। রেডি? 1 2 3। তো বন্ধুরা, আমাদের স্টপওয়াচটি চালু হয়ে গিয়েছে, দর্শক তার জন্য জোরে করতালি দিচ্ছে, সে যে স্পিডে খাচ্ছে। ওয়াও বন্ধুরা, ইন্টেলিজেন্ট। ওয়াও, জোরে জোরে। 18 সেকেন্ড, 19 সেকেন্ড। জুসটি তার মানে শেষের পথে, প্রায় 23 সেকেন্ড, 28, 29, 30। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সে 36 সেকেন্ডে জুসটি প্রায় শেষ করে ফেলেছে। তো দেখি সে লজেন্সটা মানে কিভাবে খেতে পারে। তো দেখি এ কোনো কায়দা কৌশল প্রয়োগ করে কিনা বন্ধুরা, সবাই দেখবেন কিন্তু। তো দেখি বন্ধুরা, সে লজেন্সটি ইতিমধ্যে খুলে ফেলেছে, তো দেখি সে কতক্ষণে খেতে পারে। 57 সেকেন্ড, অলরেডি 1 মিনিট হয়ে গেছে, জুস এবং লজেন্স সে খাচ্ছে। তো বন্ধুরা, দেখি সে কতক্ষণে খেতে পারে। আপনাদের সাথেই থাকবেন আমাদের। বন্ধুরা, আপনারা কিন্তু ভুলবেন না আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এন্ড কমেন্ট করতে। আমাদের ভিলেজ পর্যায়ে, মানে একদম মাঠ এবং গ্রাম্য, আমাদের ছোট ছোট কিশোর কিশোরদের নিয়ে খেলাগুলো আপনারা দেখতে ভুলবেন না। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। সে অনেক কৌশল প্রয়োগ করছে কিন্তু, আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি সে মুখের ভিতরে অনেক কৌশল প্রয়োগ করে খাচ্ছে। দেখি আপনারাও দেখবেন যে সে আরো কিভাবে খায়। আমাদের স্টপ ওয়াচ অলরেডি 4 মিনিট 16 সেকেন্ড ক্রস করেছে। তো দেখি সে কিভাবে খেতে পারে। সে আমাদের মানে অনেক কম সময়ে খাচ্ছে, মানে আর অল্প একটু বাকি আছে, 4 মিনিট 30 সেকেন্ড। তো যদিও মানে তার ফার্স্ট কম্পিটিটর 9 মিনিটে খাইছে, এবং ইভেন হচ্ছে সেকেন্ডটা একটু 10 মিনিটে চলে গেছে। দেখি লাস্ট কম্পিটিটর কতক্ষণ লাগে। আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত দেখার জন্য। খালি হবে 7 মিনিট 58 সেকেন্ডের কাজ চলে গেছে। তো দেখি বন্ধুরা, সে কি করতে পারে। আমাদের সাথে থাকবেন আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য। তাদের মুখ থেকে শুনবেন তারা আসলে কি কৌশল প্রয়োগ করেছে। হ্যাঁ, দেখি তারা কি করে।
মিনিট 8 সেকেন্ড 10 সেকেন্ড। দেখা যাক সে কি করে। ওয়াও, অনেক কৌশল প্রয়োগ করছে, আমরা কিন্তু বাইরে থেকে দেখছি, কোনোভাবে কামড়ানো যাবে না, এটা মাথায় রাখতে হবে। 23 সেকেন্ড 26 30। খুবই অল্প সময় হাতে। 34 36 37। তো দেখি বন্ধুরা সে শেষ মুহূর্ত পর্যন্ত কি করে। 45 48 51 55। ওয়াও বন্ধুরা, ইন্টেলিজেন্ট একটি মেয়ে মাত্র 8 মিনিট 55 সেকেন্ডে শেষ করে ফেলেছে একদম। তো বন্ধুরা আপনারা আমাদের সাথেই ছিলেন এবং দেখবেন যে কে কত কম সময়ে শেষ করতে পারছে। তো আজকে আমাদের ফার্স্ট কম্পিটিটর, তোমার নামটা যেন কি? শিলা। তো শিলা আমাদের মাঝে মানে খুবই কম সময়ে শেষ করছে, তার মাথায় অনেক বুদ্ধি। আসলে তুমি কি কি কৌশল প্রয়োগ করেছো একটু যদি বলতা। আসলে সে লজ্জা পেয়েছে, কোনোভাবে বলবে না, কারণ মেয়েদের এটা ট্রিক্স, কেউ কাউকে কোনো কিছু বলে না। তো যাই হোক, আমাদের এই কাভার প্লে চ্যানেলের পক্ষ থেকে তাদের হাতে ছোট্ট একটি পুরস্কার দিব। তো শিলা, তোমার জন্য ছোট্ট একটি পুরস্কার। খেলাটা তোমার কেমন লাগছে? তুমি তো অনেক বুদ্ধি কৌশল প্রয়োগ করছো, তাই না? ও আচ্ছা, তোমরা মন খারাপ করবে না, তোমাদের নেক্সটে মানে স্পিডে খেতে হবে কিন্তু, ঠিক আছে? তো বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা আসবো এই যাওয়া না, আবারও ফিরে আসবো আমাদের গ্রাম্য মাঠ এবং পর্যায়ে খেলা নিয়ে। তো আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।